আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা ব্রেকফাস্টের আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু এখন সিজন চেঞ্জের সময় চলছে, শীত প্রায় চলে এসেছে, আর এই সময়টাতেই কিন্তু বাচ্চারা ঘন ঘন জ্বর কিংবা সর্দি কাশির মতো সমস্যায় ভুগে থাকে। তো আজকে আপনাদের সঙ্গে এমন একটা টিপস শেয়ার করব, ঠিক টিপস না, এটা একটা অভ্যাস। এই অভ্যাসটা যদি আপনারা এখন থেকেই আপনাদের বাচ্চাদের জন্য শুরু করেন, তাহলে বাচ্চাদের ঘন ঘন অসুস্থ হওয়ার প্রবণতাটা অনেক বেশি কমে যাবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি ব্রেকফাস্টটা রেডি করে নিব। আর আজকে আমি আমার বেবির জন্য রান্না করব পাস্তা। এর জন্য 1 কাপ পরিমাণ পানি যখন এরকম বলক উঠে আসবে, তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং কয়েক ফোঁটা খাবার তেল। এখন পরিমাণ মতো পাস্তা দিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো পাস্তাটা সিদ্ধ করে নিচ্ছি। পাস্তা সিদ্ধ হতে কতটুকু সময় লাগবে সেটা পাস্তার প্যাকেটের গায়ে লেখা থাকে। আমার এখানে মোটামুটি 5 মিনিটের মতো সময় লেগেছে। এখন পাস্তার পানিটা ঝরিয়ে আমি এটা রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো বাটার। বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করা যাবে। এখন 2 কোয়া রসুন দিয়ে দিচ্ছি। রসুনগুলি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুনটা মিনিট খানেকের মতো ভেজে নিব। আর আপনারা চাইলে এই পাস্তাটার সঙ্গে ইচ্ছা মতো সবজি অ্যাড করতে পারেন। তো আজকে আমি দিব আমার কাছে ফ্রোজেন যে মটরশুঁটি আছে, সেই মটরশুঁটিটাই দিয়ে দিব। মটরশুঁটিটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা এখানে গাজর, ফুলকপি, ব্রকলি কিংবা বাঁধাকপির মতো সবজিও ব্যবহার করতে পারেন। মটরশুঁটিটা মোটামুটি ভেজে নেওয়ার পরে আমি সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তাটা দিয়ে আরও মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে নিব। আর যেহেতু আমি পাস্তাটা লবণ দিয়ে সিদ্ধ করেছি এবং বাটারটাও সল্টেড বাটার, এজন্য আমি আগেই লবণটা দিইনি। একটু চেক করে লবণটা দিবেন। তা আমি চেক করে দেখেছি যে আরও একটু লবণ লাগবে। আমি আরও সামান্য একটু লবণ দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়া। আপনাদের বাচ্চা যেমন ঝাল খেতে পছন্দ করে সেই অনুযায়ী এখানে গোলমরিচ কিংবা কাঁচামরিচ অ্যাড করে নিতে পারেন। লবণটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব। এটা খুবই সহজ একটা ব্রেকফাস্ট, আর এর সঙ্গে বিভিন্ন ধরনের সবজি দিলে সেটা বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি হয়। আর আমার মনে হয় মোটামুটি সব বাচ্চাই পাস্তা খেতে খুবই পছন্দ করে। পাস্তাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি আজকে এই পাস্তার সঙ্গে একটা ডিম পোচ দিব বাচ্চাকে। তো সামান্য একটু লবণ এবং গোলমরিচের গুঁড়া দিয়ে ডিমটা পোচ করে নিচ্ছি। আমার বেবি গোলমরিচের গুঁড়ার ফ্লেভারটা পছন্দ করে, এই জন্য আমি দিয়েছি। আপনাদের বাচ্চারা যদি গোলমরিচ পছন্দ না করে তাহলে অ্যাভয়েড করতে পারেন। আর সিজন চেঞ্জের এই সময় বাচ্চাদের জন্য মধুটা খুবই জরুরি। চেষ্টা করবেন বাচ্চাদের প্রতিদিন সকালে 1 চামচ করে হলেও মধু খাওয়াতে। মধু বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মধুতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ বাচ্চাদের সর্দি কাশির মতো সমস্যা খুব দ্রুত সারিয়ে তুলতে সাহায্য করে থাকে। বাচ্চাদের 1 বছর বয়সের পর থেকেই মধুটা দিতে পারেন। চাইলে এরকম দুধের সঙ্গে মিক্স করেও খাওয়াতে পারেন, কিংবা খালিও বাচ্চাদের মধুটা খাইয়ে দিতে পারেন। চেষ্টা করবেন সিজন চেঞ্জের এই সময়টাতে বাচ্চাদেরকে নিয়মিত মধু খাওয়াতে। এতে করে বাচ্চারা এখন যেমন সুস্থ থাকবে, পরবর্তীতে শীতকালেও তেমন সর্দি কাশিতে আক্রান্ত হতে পারবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।